নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো স্পুন ভার্সেস ফোর্ক ভার্সেস চপস্টিক চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, আজকে আছে স্পুন, ফোর্ক আর চপস্টিকের লড়াই। তো কে স্পুন আর কে কাঁটা চামচ আর কে চপস্টিক পাবে, তার জন্য ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে। আর ভালো লাগলে কি করে দেবে? লাইক শেয়ার আর কমেন্ট করবে অবশ্যই। আর যারা এখনো অবধি জয়েন বাটনে ক্লিক করে মেম্বার হওনি, তারা অবশ্যই গিয়ে মেম্বারটা হয়ে নিও। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। তোমরা রেডি তো? একদম। লেটস স্টার্ট। তো ফ্রেন্ড, আজকে আমরা প্রথম রাউন্ডে কি খাবো? ফুচকা। বাবা, জোড়া কথা হয়েছে, মানে খেতেই হবে। শাশুড়ি আর জামাইয়ের এক কথা হলো। তাহলে চলো, চলে এসেছি চিপসের বাটি নিয়ে, একদম রেডি আমাদের। আমি ভালো করে সাফেল করে দিচ্ছি। এবার দেখি কার ভাগ্যে কি ওঠে। ওকে, আজকে আছে আমাদের দই ফুচকা। দেখি, আমি বাবা যাই পাই না কেন, চপস্টিকটা না পেলেই না, আমিও না। কাঁটা চামচ বাবা, চামচ। মা পেয়েছে চপস্টিক, আমি কাঁটা চামচ। মানে আমি একটা ত্রিশূল পেয়েছি আর তুমি পেয়েছো একটা চামচ। তাহলে চলো নিয়ে চলে আসি। ফ্রেন্ডস, চলে এসেছি। আমার কাছে কাঁটা চামচ, আমার কাছে চামচ। আমার কাছে যে দুটো দেখতেই তো পাচ্ছ। তো ফ্রেন্ড, খেলার নিয়মটা হচ্ছে একজনই শেষ করবে আর দুজন পাবে পানিশমেন্ট। তাহলে চলো, রেডি? Ready? দুজন? হ্যাঁ, স্টার্ট। স্টার্ট। বাবা, আমাকে তো যা দিয়েছিস। এই বাবা, এই কি একটাও তো তুলতে পারছি না। তুলেছে। আহ, নাকি ফুচকা ভিজে গেছে। একটু করা যায়। হ্যাঁ, তো ভালোই গেলে গো। দাঁড়া, হয়ে গেছে, শেষ। আর না না, যা বাবা। দুজন তো পানিশমেন্ট। এ বাবা, আমি ভাবলাম পারো। ইস, আমার এটা দিয়ে হয় কখনো? আমি তাও দু হাতে চালিয়েছি একদম। সেই জানো সোয়েটার বুনছিল, এরকম করে। দুটো কাটি নিয়ে সোয়েটার বুনছিল জানো। দেখালাম। তো ফ্রেন্ড, এবার পানিশমেন্ট আমি নিয়ে আসি। চলো। কত সুন্দর ডেকোরেশন করে এনেছি দেখুন। লেবু, খেলেন খেলেন। বাবা কি সুন্দর সাজিয়ে এনেছে দেখো। হ্যাঁ, ভালো লাগছে না? ভালো লাগছে, কিন্তু সবকটা আমি খেয়ে নে। পানিশমেন্ট পেয়েছি বলে তো আমার তো আরে ভালো একটু লাগছে ছোট না। ছোট কাটবে তো, এত বড় লেবু। তরমুজ স্টাইলে কাটলাম। বাবা কি মানে বড় বড় লেবু দুটো না। এনেছে। না, আমি করতে যাচ্ছিলাম, শেষ। এখানে তো পানিশমেন্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি খেলাম না না খেলাম তার নেই ঠিক, আমি তো ঠিক করে খেতেও পারিনি। ভালো নয়? ওরে বাবা রে, ওহ, মুখগুলো বেঁকে যাচ্ছে কেন? তাহলে চলুন ফ্রেন্ড, পরের রাউন্ডে আসি। ওফ, আর ভাল লাগে না, আমার টিমে কেউ নেই। আমার টিমে কে আছে? দেখো মনে হচ্ছে আমার তুমি টিমে করো। সবাই। এবার আমরা কি খাবো? এবার এই সামনে স্যুপটা আছে, স্যুপটাই খেয়ে নিই। স্যুপ স্যুপ আবার চপস্টিক দিয়ে কি করে খাবো? সেটাই তো বুঝতে পারছি না, এটা না। কে এত বুদ্ধি লাগিয়েছে। আমি যেন আর বাবা ওইটা না পাই। বেশি একটা চামচ। এ বাবা, এটা কি হলো?
ওটা দেখে হাসছিস আর আমার দিকে ও যে হাসছে না দেখ তাও তো তুমি একটু হলেও তুলতে পারবে মাংসর পিসগুলো। আমি কি করে তুলবো ভাবছি। চলো তাহলে নিয়ে আসি। এই যে দাদা কি পেয়েছে তোমাদের, স্টার্ট। এই বাবা এটা কি করে হবে রে? মোটামুটি এটা মনে হচ্ছে 24 থেকে 50 ঘন্টা ভিডিও হবে। দেখো এমকে তুলবে। স্যুপটা একটু মোটা বলে তাই আমার একটু তোমার উঠছে? আমার তো উঠছেই না, একটু মোটা না, এই দেখ মাংসগুলো উঠছে। আমার তো কিছুই উঠছে না, এই যে মনের শান্তি করছি। শেষ হবে 25 থেকে 50 ঘন্টা লাগবে আমার। সুইট চিকেন সুইট কর্ন স্যুপ কি ভালো খেতে। ওই তাই উঠছে, তাই ভালো লাগছে। ঠিক কোনো ঝোলটা আর উঠছে না, টুকরো টুকরো মাংস উঠছে। আহ সেই ছাঁকনিতে ছাকার মতো আমার এই যে। আমার তো গায়ে লেগেছে, আমি শুধু আইসক্রিমের মতো চুষছি। আর এই ছাঁকনিতে উঠছে। 5 মিনিটের ব্যাপার আছে। বাবা বাটি ফাঁকা। বাবা এটা কত করে শেষ হবে রে? হয়ে গেছে, একজনই উইনার। লেবু বাবা আমি দুবার পানিশমেন্ট। চলো ফ্রেন্ড, পানিশমেন্টটা নিয়ে চলে আসি। চলো। মেরে ঘর আই এক নন্হি পরি না। হাসিস না তো, না। কি হবে যখন? আমাকে তো বারবার খেতে হচ্ছে। ঘুটে পড়ে গোবর হাসে। আমারও দিন আসবে। অভ্যেস হয়ে যাওয়ার কথা তো। না, সেকেন্ড রাউন্ড বলে দুটো করে। আর একটা ওরে বাবারি বাবারি বাবারি। চলুন পরের রাউন্ডে আসি। কেন আর একটা? আর নয়, একটা করেই। চল চিটের বাটি এসে গেল। চলো না তুলে নাও। এবার তোলো, কে কোনটা তুলবে? দেখি আমি তুলে নিয়েছি। আমি একটা তুলে নিয়েছি। এবারে আমরা কি আমার খাবো? last পড়ে এবার এই সামনের চিকেনটা, চিকেন চিকেন তন্দুরি। তন্দুর চিকেন। আমি জানো এটা কি দিয়ে খেলে সুবিধা হবে গো? এটা এ বাবা এ বাবা, দেখি এটা তো মনে হচ্ছে ওইটা দিয়ে খেলেই সুবিধা হবে। মা তুমিও গেতে গেতে খেতে পারবে, আমি কি করে খাবো? তুমি টুকরে টুকরে। চলো ফের নিয়ে আসি চামচটা। চলে এসছি। আচ্ছা, চলো। এটা দিয়ে কি করে খাবো ওটা? আমি বলবো কি করে খাবেন? বলো হ্যাঁ, এটা খেয়ে নি তারপর বলছি। একটু ওয়েট করে যান। স্টার্ট। স্টার্ট। হয়েছে হয়েছে। রকি বাবা লাগছে, বেরিয়ে বাইরে চলে যাবে। আবার কি করে যে ধরবো? ও বাবা এটা এরকম করে ধরা যায়? বাসো গপ গপ করে খেয়ে নিচ্ছে বাসো। একটাও যদি কাটি দিয়ে ধরতে পারি না। শীতটা একদম ওইদিকে চলে গেছিল। কি করে হবে এটা? সবাই কাজে ব্যস্ত, কেউ কিছু পরামর্শ দিতে পারবে না। আমি দিচ্ছি, একটু ওয়েট করুন। দূর দূর, এটা কাঁটা চামচটা পেলে সুবিধা হতো। কোনো কোনো খাবার কাঁটা চামচ দিয়ে খেতে সুবিধা হচ্ছে, আর কোনো কোনো চামচ এই দিয়ে। বলো আমি অনেকটা খেয়ে ফেলেছি। হাঁকো দেখাও মা। না এইদিকে আর নেই তো না। আমি তোমাদের মান রাখতে পারলাম না। হ্যাঁ, আমার টিমে সবাই আছে না? তুমি অলিম্পিকে গেছো নাকি দেশের মান রাখতে? না, আমার টিমে যারা আমাদের দিদি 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 করছে, কপাল তাদের সাথ দিল না। আহ হয়ে গেছে।
অত মাংস আরে লাগা নেই প্রচুর মাংস আছে এগুলো খাওয়া যাবে না সব খাওয়া যাবে এই যে এগুলো কয় আর কোথায় আমি এক্ষুনি প্রচুর মাংস খুলে দেবো না বাবা রে বাবা এই যে ফ্রেন্ড হ্যাঁ আচ্ছা দেখো এটার মধ্যে আর কোথায় মাংস দিন আছে দিন খুলে দিচ্ছি আমি না, দিন না, দিতে হবে না আমি খুলে দিচ্ছি দিতে একটু হবে না। প্রচুর মাংস আছে 500 লক্ষের হয়ে যা মাংস আছে হ্যাঁ, দেখো পুরো ওই বডিটাতে মাংস আছে তাহলে কি হবে পানিশমেন্ট কেন মা তো হাসতে হাঁ করে দেখিয়েছে কত বলো মাংস আছে দেখো না বেরোচ্ছে মা একটু বলো। একটু করে তুমি কি হাত স্বীকার করে নিচ্ছ ও আর মাংস বার করে বলছে হাত থেকে আর কি হবে ভরসাই পাচ্ছে না ছাড়া তো ফ্রেন্ড তোমরা আমাদের বলো তো যে কে জিতেছে দেখো প্লেটগুলো দেখাচ্ছে দেখো দাদা তোমারটা দেখো আর দেখো কাকিমা কে জিতেছে বলবে তো এখন তো দুজনে পানিশমেন্ট পাচ্ছে বাবা বারবারই আমি আমারও punishment- কিচ্ছু ছিল না ফাঁকা হয়ে গেছে পুরো না একসাথে ওয়ান পানিশমেন্টটা নিয়ে নাও প্রথমে দেবে তো একটু লেবুটা পর দিয়ে ছড়িয়ে না নিতাম প্রথমে দিলে তো মুশকিল আছে নিয়ে নেন সব বড় বাবা কি বড় বড় লেবুর পিসগুলো দেখো তরমুজ স্টাইলে কেটেছি এ বাপ কি হচ্ছে মুখ অভিনয় মনে হচ্ছে তো পরে রাউন্ডে চলুন পরে দাও। তাহলে ফ্রেন্ড লাস্ট রাউন্ডে চলে এসেছি আমার ভাল লাগছে না তোমরা কেউ দিদি দিদি করে লেখো বারবার করে পানিশমেন্ট বারবার পাচ্ছি তুমি জিতছ কি করে গো কোথায় সব জিতেছি একবার আমি হয়ে গেছি স্যুপটা আমার কি বলবো আর এবার কি পেরেছি ও বাবা বারবার কি হচ্ছে স্পুন দেখো কাণ্ডটা শুধু দাঁড়াও নিয়ে নি বাবা না এটা এবার তুমি কাটা চামচ আমার এইটা ইয়ে আমারা চলো স্টার্ট করো ও বাবা Start. কতক্ষণে যে হবে আমি এই কাঠি দিয়ে যে কতক্ষণে শেষ করবো তার নেই ঠিক। আমাকে ধরে টানুন স্টোরের মতো চলে আসবে বাবা, কত গোচাল এরকম করে কোদালের মতো দিচ্ছে একটাও রইল না ভাত ও তেলে আবার কতদিনে শেষ আমি একটা ভালো আইডিয়া দেবো হ্যাঁ। উল্টে নিন কাঠিটাকে পেছন দিকটা মোটা আছে অনেক উঠবে ওই তো দেখো? দাঁড়াও খরগোশের মতো হয়ে যাবে গল্পটা আমি আগে নিজেরটা শেষ করি বাবা কাঠি জোড়া করে নিয়েছি জান না নয় কেন আগে উঠছে না যতক্ষণ বারবার আমার পাতে দিয়েছে আমি রস করে খেয়ে নেবো এক্ষুনি ভাতেতে তাহলে আরো দুটো তুমি তো খাবে পাশে রাখো না আবার হাতটা ব্যথা হয়ে গেছে ওখানে খেয়ে মুখ ব্যথা হয় শুনেছি হাত ব্যথা হয় শুনিনি এটা থেকে নেগেটিভ ভাইব আসছে না ভাঁড়ের আবার হ্যান্ডেল কন্টিনিউ মুখ হচ্ছে হুম না না দেখা উঠে ব্যথা যাচ্ছে উঠে যাচ্ছে মা দাঁড়া প্রতিভা আরে খাচ্ছিলাম তো কাঠি দিয়েই সবটা তো শেষ হতো না এটা তো শেষাবে এটা কাটি দিয়ে না এটা হাতে করে এইটাও আমি কাঠি দিয়েই খাবো হলে হবে না হলে না না হবে। এটার ব্যাপার নেই এটা হাতে করি
আমি কি একা খাবো নাকি? দূর বাবা। এটা দুটো একসাথে। আর তুই? তুমি আমি তো খেলাম। খাও, আমরা একা আজকে একা খাবো না। কপালের ডাক্তার দেখিয়েছি, কপালটা যে প্রচুর সাথ দিয়েছে একবার বাদে। তো ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর দাদার টিমে যারা তারা অবশ্যই আজকে একটা কমেন্ট করবেন। তো টাটা আজকে। টাটা।